আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সাথে আছে মালামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দেখেন, খুবই সুন্দর এবং আনকমন এবং নতুনত্ব এবং 2023 সালের নতুন প্রোডাক্ট এবং নতুন মডেল এবং নতুন ডিজাইনের এবং পাকিস্তানি বিখ্যাত ব্র্যান্ড, বিখ্যাত কোম্পানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দেখেন, খুবই সুন্দর এবং আনকমন এবং নতুনত্ব এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের ম্যাজিক সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেব। আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীচর, ঢাকা 1211। মোবাইল নম্বর 017771985840, 7733111764। দর্শক, এই নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, পাশে আরও দুটো নাম্বার আছে, প্রত্যেক নাম্বারে কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন এবং বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিও। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি এবং পাক পাঞ্জাব ব্র্যান্ডের খুবই সুন্দর এবং আনকমন এবং ডকুপিন করা একটি সিলিং ফ্যান। দেখেন, রংটা কিন্তু রং ডিসকালার হবে না, ডকুপিন করা, কালার ডিসকালার হবে না। দর্শক, খুবই সুন্দর এবং আনকমন এবং পাখায়ও খুব সুন্দর গোল্ডেন ডিজাইন করা আছে এবং বডিতেও কিন্তু খুব সুন্দর গোল্ডেন ডিজাইন করা এবং 2023 সালের নতুন প্রোডাক্ট এবং নতুন একটি ডিজাইনের সিলিং ফ্যান এবং খোদাইকৃতভাবে লেখা আছে মেড ইন পাকিস্তান। দর্শক, পাখাটা কিন্তু দর্শক অনেক একটা চওড়া একটা পাখা, দেখেন অনেক চওড়া পাখাটা, অনেক একটা চওড়া পাখা। দর্শকে দেখেন, 100% অ্যালুমিনিয়াম তৈরি, যা আপনার কখনোই কালো হবে না, জং দেবে না, মরিচা পাবে না। 100% অ্যালুমিনিয়াম তৈরি এবং মোটরটা দর্শকে, মোটরটা কিন্তু অনেক হেভি এবং শক্তিশালী এবং পাওয়ারফুল এবং 100% কপার, মানে 100% তামার তৈরি মোটর এবং এই দেখেন দর্শকে, দেখেন 100% তামার মানে কপার গ্রান্টেড লেখা আছে এবং কি সবচেয়ে বড় কথা দর্শক, এটা কিন্তু আপনার ডাবল ব্যারিংয়ে তৈরি, ডাবল ব্যারিং তৈরি এবং সাউন্ডলেস। ডাবল ব্যারিং তৈরি হলে কিন্তু সিলিং ফ্যানের আপনার সাউন্ড হয় না এবং বাতাসের স্পিডটা হয় একদম ঝড়ের মতো। এটা কিন্তু আপনার ঝড়ের মতো বাতাস হবে এবং কি স্পিড হবে অনেক, একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন, একদম শব্দবিহীন, কোনো শব্দ হবে না, সাউন্ড হবে না, একদম সাউন্ডলেস একটি সিলিং ফ্যান এবং এই প্রথম বাজারে অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের সাউন্ডলেস এবং শব্দবিহীন সিলিং ফ্যান। দর্শক, খুবই সুন্দর এবং প্রতিটি জায়গায় কিন্তু আপনার খোদাইকৃত লেখা আছে মেড ইন পাকিস্তান, সেটা আপনি দেখাবো। দর্শক, এখন এই যে দর্শক লেখা আছে, দেখেন এবং খোদাইকৃত লেখা আছে পিওর কপার, পিওর কপার এবং কি মেড ইন পাকিস্তানে। দেখেন, মেড ইন পাকিস্তান এবং কি 2023 সাল, একদম নতুন প্রোডাক্ট, 2023 সালের প্রোডাক্ট এবং মেড ইন পাকিস্তান। অরিজিনাল ফ্যানে কিন্তু আপনার খোদাইকৃত লেখা থাকবে মেড ইন পাকিস্তান এবং পাখার ভিতরে লেখা থাকবে নাজির ইন্ডাস্ট্রি, কিন্তু খোদাইকৃত লেখা থাকবে নাজির ইন্ডাস্ট্রি এবং পিওর কপার এবং অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান। দর্শক, একদম প্রতিটি জায়গায় খোদাইকৃতভাবে মেড ইন পাকিস্তান এবং 2023 সাল এবং 100% কপার গ্যারান্টি এবং খোদাইকৃত লেখা। দর্শক, একদম দর্শক খোদাইকৃত লেখা তো দেখলেন, তারপর দেখবো আমরাই দেবো দর্শক অরিজিনাল প্রোডাক্ট, একদম অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি কার্ড সহকারে। এই দেখবেন, এই সিলিং ফ্যানটা কমে ধরতে পাবেন আপনার 10 বছরের একদম ওয়ারেন্টি কার্ড, 10 বছর ওয়ারেন্টি কার্ড সহকারে একদম অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান, মাত্র 10 বছর ওয়ারেন্টি সহকারে। আর আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে। দর্শক, এটা প্রাইসটা রাখবো অনলি 6600 টাকা, মাত্র 6600 টাকা পাবেন অরিজিনাল পাকিস্তানি ম্যাজিক সিলিং ফ্যান, মাত্র 6600 টাকায় এবং 2023 সালের প্রোডাক্ট মাত্র 6600 টাকায়। দর্শক, আমার ভিডিও দেখে যদি ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মধ্যে ডেলিভারি কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শক, আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের যেমন পাকিস্তানি সিলিং ফ্যান আছে। দর্শক, যেটাই প্রয়োজন হয় অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমার
হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যোগাযোগ করবেন। আর দর্শক আমার ভিডিও যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে প্রতিটি জায়গায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। এবং দেশি বিদেশি সব ধরনের সিলিং ফ্যান আমাদের কাছে বিস্তারিত জানার জন্য অবশ্যই অনলাইন নম্বর যোগাযোগ করবেন।